হাঁচি কিন্তু দেহের জন্য জরুরি হলেই আসে। নাকে রোগ জীবাণু জাতীয় ঢুকে গেলে বা ঝাঁঝালো কিছু ঢুকে গেলে তা বের করে দেওয়ার জন্য স্বয়ংক্রিয়ভাবেই হাঁচি আসে। ঠান্ডা সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে তা পরিষ্কার করার জন্য হাঁচি আসে। তবে হাঁচির সময় মুখে রুমাল কিংবা টিস্যু চাপা দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা জানবো বৈজ্ঞানিকভাবে হাঁচি কেন হয়, কিভাবে হয়, এর প্রক্রিয়া এবং এই হাঁচির প্রভাবে দেহের অন্যান্য অঙ্গের উপর কী প্রভাব পড়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি রেইনবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। হাঁচি কেন হয়? চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হাঁচিকে বলা হয় অ্যাচো অথবা অ্যাস্ট্রোনেশন, আর ইংরেজিতে বলা হয় স্পিচ, যার অর্থ হচ্ছে বিস্তৃত করা, প্রসারিত করা বা ছড়িয়ে দেওয়া। হাঁচি একটা বিষম। হাঁচি আসলে মানুষের নিয়ন্ত্রণে থাকে না। একদম শেষের দিকে কোন দিকে মুখ করে হাঁচি দিবেন এটা শুধু মানুষের নিয়ন্ত্রণে। আপনি যখন হাঁচি দেন ঘন্টায় প্রায় 100 মাইল বেগে নাক দিয়ে বাতাস বেরিয়ে আসে, আর এর সাথে বেরিয়ে আসা জলীয় পদার্থ প্রায় 5 ফুট দূরত্ব পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। হাঁচির স্প্রের কথা ভুলে গেলে চলবে না। প্রায় 2000 থেকে 5000 জীবাণুযুক্ত তরল পদার্থ নাক মুখ দিয়ে বেরিয়ে আসে হাঁচির মাধ্যমে। আমাদের দেহের অ্যাবডোমিনাল বা পেটের পেশি, বুকের পেশি, ডায়াফ্রাম বা বক্ষ উদরের মধ্যে উপস্থিত পেশি, ষড়যন্ত্র পেশি নিয়ন্ত্রণকারী এবং কণ্ঠের পেছনের পেশি একটি মাত্র হাঁচি সম্পন্ন করতে সাহায্য করে। হাঁচি হওয়ার জন্য 1 সেকেন্ডেরও সময় লাগে না। যদি নাক বন্ধ করে হাঁচি দেই তা 176 mmHg বায়ুর চাপের সমান চাপ সৃষ্টি করতে পারে, তবে আপনার শ্রবণ শক্তিকে এবং চোখকে নষ্ট করে দিতে পারে। তাই আপনার হাঁচি আপনি গর্বের সাথে উড়িয়ে দিন, তবে বাতাসে নয়, রুমালে। আর অনেকেই বলে থাকেন যে হাঁচির সময় পাইপিন বা পাইনাপেল বললে হাঁচিটা সহজ হয়ে বেরিয়ে আসে। আমার তো তা মনে হয় না, আমি কখনো করিনি এটা। হাঁচি কিভাবে হয়? আমাদের নাকের বাইরের অংশে কিছু লোম থাকে। আসলে এটি এমনি এমনি থাকে না। এর লোম নাকের ভেতরে ধুলোবালি আটকাতে সাহায্য করে। এই লোম পার হয়ে যখন কোনো কিছু নাকের ভিতরে প্রবেশ করে তখন হাঁচি হয়। ঝাঁঝালো বা কড়া গন্ধ থেকেও হাঁচি হয়। আসলে ধুলো জাতীয় কোনো পদার্থ হোক বা গন্ধই হোক না কেন, আমাদের নাকের ভেতর উত্তেজনা বা সুরসুর সৃষ্টি হলেই আমাদের হাঁচি হয়। হাঁচি দেবার সময় আমাদের স্নায়ুতন্ত্র এবং পেশিতন্ত্র উভয়ই একসাথে অতি দ্রুত কাজ করে। হাঁচিকে সাধারণত 2টি পর্বে ভাগ করা যায়। 1 সংবেদনশীল পর্ব, 2 বহুমুখী বা শ্বাস প্রশ্বাস সংক্রান্ত পর্ব। হাঁচি যেমন প্রক্রিয়া ঘটে। চোখ বন্ধ হয়ে যায়। যদি হাঁচির সময় আপনার চোখ বন্ধ না হয় তবে সম্ভবত যে ক্রিয়া স্বাভাবিকভাবে হবার কথা ছিল তা ঘটেনি। এটা রোগীর এই বিষয়টি নির্দেশ করে যে এ ধরনের হাঁচি স্বাভাবিক নয়, বরং অস্বাভাবিক হাঁচি, যা রোগীর মানসিক সমস্যা আছে বলে নির্দেশ করে। গভীর নিঃশ্বাস বা বড় দম নেওয়া, যা আপনার বুকের মাংসপেশিকে শক্ত করে দেয়। শ্বাসরন্ধ্র বন্ধ হয়ে থাকে। জিহ্বা মুখের উপরের দিকে বিপরীতে চাপ দেয়। ফুসফুসে বাতাসের চাপ বৃদ্ধি পাবে। বুকের পেশিগুলো আমাদের ফুসফুসকে দ্রুত সংকুচিত করে, ফলে একটি বাতাসের বিস্ফোরণ উপরের দিকে চলে আসে। গলার পেশি শক্ত হয়ে যায়। তখনই আপনি বিস্ফোরণ আকারে মুখ এবং নাক দিয়ে খুব দ্রুত দম ফেলবেন এবং সাথে সাথেই আপনার শ্বাসরন্ধ্র পথ খুলে যাবে। ব্রেনের কোষের উপর হাঁচির প্রভাব। একথা শোনা যায় যে হাঁচির সময় ব্রেনের কোষ মারা যায়। এ সম্পর্কে বিশিষ্ট স্নায়ুবিজ্ঞানী ডাক্তার রিচার্ড কোলার বলেন যে এ কথাটি সত্য নয়। তিনি বলেন যে হাঁচি দিলে আমাদের ব্রেনের খুলির মধ্যে কিছুটা চাপ সৃষ্টি হয়, কিন্তু এই চাপের পরিমাণ খুবই সামান্য এবং চাপটা এতটাই হালকা যে এটি আমাদের ব্রেনের কোষকে ধ্বংস করার মতো যথেষ্ট নয়। যারা কয়েকটি হাঁচি দিয়ে সহজেই কাবু হয়ে যায় তাদের ব্রেনের হাঁচির চাপ পড়ার জন্য মাথা ব্যথা হবার সম্ভাবনা থাকে। হাঁচির জন্য যে ব্রেনের কোষ নষ্ট হয়ে যায় এই ধারণাটি এসেছে ব্রেন স্ট্রোকের কাছ থেকে, কারণ ব্রেন স্ট্রোকের জন্য ব্রেনের অনেক চাপ পড়ে এবং ব্রেনের কোষ নষ্ট হয়ে যায়, কিন্তু হাঁচি দেবার জন্য ব্রেনের খুবই সামান্য চাপ সৃষ্টি হয় যা ব্রেনের কোষকে নষ্ট করতে পারে না, বরং হাঁচির জন্য অল্প সময়ের জন্য কিছু সামান্য মাথা ব্যথা হতে পারে। হৃৎপিণ্ডের ওপর হাঁচির প্রভাব। অনেকেই বলে থাকে যে হাঁচির সময় হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়, কিন্তু এই কথাটিও সত্য নয়, বরং হাঁচির জন্য আমাদের বুকের ভেতরে যে চাপের পরিবর্তন ঘটে তার জন্য আমাদের দেহে রক্ত পরিবহনের গতি বেড়ে যায়, যা কিনা আমাদের হৃৎপিণ্ডের স্তন্দের মতো পরিবর্তন করে থাকে।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।